সেকেন্ড আগে ওয়েল্ডিং এর মূল পজিশন বুঝতে হবে। ওয়েল্ডিং এর সমস্যা কি, আপনি এটা কি পজিশনে ওয়েল্ডিং করছেন? 4G ওভারহেড। 4G ওভারহেড মারছেন। এখানে সমস্যাটা কি বলতে পারেন? ক্লিয়ার করে ক্লিয়ার ঠিকমতো উঠেনি। এই লেয়ারটা এই যে ডাউন খেয়ে গেছে না, এই যে দেখছেন মাঝখানে লেয়ারটা, এই লেয়ারটা আপনার এই যে কাঁধ আছে দেখছেন, এই যে কাঁধ, যেরকম আমাদের এই যে কাঁধ আছে না, পুরো শরীরের অংশের কাঁধ, তো এটারও কাঁধ আছে। এই কাঁধের উপরে কিন্তু আপনার আর 1 সেকেন্ড করে সময় নেওয়া উচিত ছিল আর উপরে উঠানো, তাহলে আপনার জবটা ওকে হতো। কিন্তু আপনি কি করছেন, এই ওয়েল্ডিং ক্লিয়ার করছেন না, তারপর নিচেই ডাউন করে ফেলাইছেন। ঠিক আছে, ওয়েল্ডিং সবসময় জন্যই একটা আরেকটা উপরে উঠবে। কত mm উঠবে? 2 mm উঠাই দেবেন। একটা লেয়ার যদি 6 mm থাকে আর একটা লেয়ার 2 mm উপরে উঠাই দেবেন। ঠিক আছে, তাহলে জবটা ওকে হতো।